ধান এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দেবো। এই টোটালটাই ধান আছে সবগুলোই। যদি কারো ধান প্রয়োজন হয় পায়রার জন্য, যারা পায়রার জন্য তারা ধান খুঁজছেন, দেখতে পাচ্ছেন এখানে একটা মোটা ধান আছে, চিড়ে ধান নেই বললেই চলে, পায়রার ধান। যদি কারো প্রয়োজন হয় দামটা আমি বলে দিচ্ছি। দামটা এটা 1 কেজি বা 5 কেজি 25 টাকা কেজি, 1 কেজি বা পাল্লা জানি না 25 টাকা কেজি। যদি বেশি লাগে সেক্ষেত্রে দামটা কম হবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করবেন। স্টক প্রচুর নেই, এই করা অবস্থায় দেখতে পাচ্ছেন এখানে আছে। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করুন। দেখতে পাচ্ছেন পায়রার জন্য তারা ধান খুঁজছেন, দেখতে পাচ্ছেন ধান, মোটা ধান আছে। ঠিক আছে, মোটা ধান আছে এটা পায়রার জন্য। যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ সকলকে।